গাইস আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে আমরা যাচ্ছি হচ্ছে বেসিক্যালি বাইকটা সার্ভিসিং করাতে। তো সার্ভিসিং ওয়ার্কশপের নাম হচ্ছে মিস্টার মোটর। তো ওইখানে শুনলাম অনেক ভালো সার্ভিসিং করে, তো আজকে যাচ্ছি। তো দেখতে থাকুন আমাদের যাওয়ার সব কিছু। মাথায় ঢুকলো তখন পড়া লেখা চাপ, প্রতিবেশীর খোটা গায়ে ওরে রেজাল্ট দেখা মাপ। আমার বাপ দেখে স্বপ্ন বলাই হবে অনেক বড়, এই কই আমার মতো কইরা সংসারের হালটা ধরো। কি যে করো নিজের স্বপ্ন সামনে সার্ভিসিং করাবো ভাই, মাস্টার সার্ভিসিং। চলে এলাম স্টার মোটরসে। তো শুনলাম এখানে নাকি অনেক ভালো সার্ভিসিং করায়, তো দেখা যাক কীভাবে সার্ভিসিং করে। তো টেস্ট ড্রাইভে বের হয়েছিল, তো দেখুন কীভাবে সার্ভিসিং করে। চলুন। আমি শুরু থেকে বলি ধোকাধারি ধোকাধারি করতে পারি না, আমি সইতে পারি না। ওই রাস্তার সাথী তুমি, যখন তুমি দিলা ফাঁকি ধরতে পারি না, আমি সইতে পারি না। তুমি জানো না মনের অবস্থা, চিন্তা ভাবনা কেন এত সস্তা তোমারে ঘিরে, বলার আছে কি রে তোমারে ঘিরে, বলার আছে কি রে। আমার সব বাসনার ব্যর্থ হয়ে ফল, সব বাসনার ব্যর্থ হয়ে ফল, মুখ লুকানোর নাই রে আচর, বাস পাতারে ঘর সামনে খেলে বালু চর, কি রূপের নেশায় খুঁজে ফিরি। 2 hours later. কি ভাই আপনার গেঞ্জি চেঞ্জ হলো কেন ভাই? দেখলাম কালো গেঞ্জি, এখন এই গেঞ্জি বুঝলাম না কাহিনী। গেছিলাম বাসায়, গোসল টোসল করে ফ্রেশ ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে তারপরে আবার আসলাম। তো চেঞ্জ হইব না তো, সকালে যেটা পড়ছে এটা কি এখন আবার পড়বো না? কি কস না কস, এখনও কাজ চলতেছে মোটামুটি, এখন সব কাজ শেষ। দেখি কতদূর কী আসে বিষয় দেখাইতেছি, সমস্যা নেই দেখাইতেছি। Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now. Yeah, she hates me now, I made mistakes but now I don't ever wanna be alone. I don't really ever feel at home. On my own, in the zone, that's the only way I know. Feeling low, about to blow back up. Here I never let the doubt creep in. Gotta pop a couple more aspirin. I don't think I'll ever let you in. Easier to break it off as friends. I don't really understand myself. I don't really understand. কিরে আসিফ, হয়ে যাস? এই যে ভাই কাশফুল লেখা খাইলাম, দুই একটা ছবি তুলবো, দুই একটা ছবি তুলে দেন। ওহো, সকাল থেকে তো ভাই অনেক টায়ার, এই 4-5 ঘন্টা হয়ে গেছে বাইক সার্ভিসিং হইতেই আছে, শেষ হয় না। কিন্তু ওরা ভালো করতেছে, যা দেখলাম এর লিগে মনে কর আর কোনো প্যারা নাই। খুব ঠান্ডা মাথায় ভালো কাজ তো সময় লাগবেই, এটা কোনো ব্যাপার না। খারাপ ধরা তাহলে 2-4টা ছবি দিলা দেখ। Need help. I don't wanna be left on the shelf. Couldn't even hear me if I yelled. It's so cold outside. I'm alone, I'm alright. It's so cold outside. I'm alone, I'm alright. It's so cold.
let's go. I don't wanna break down, always feel like I could break now, but I never let it take me to that place now. I won't ever let my thoughts get away now. I got better things to do, picking fate now. I just wanna be the best, call me great now. I don't know if I'm okay or insane now. I remember better days on the playground, hoping I can find my way even when I'm feeling down. I fight, even when I don't know what.